হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে বাসায় আসলাম। কাজিনের বিয়ে উপলক্ষে নারায়ণগঞ্জ গিয়েছিলাম বাবার বাসায়, সেখান থেকে কাজিনের বিয়েতে গিয়েছিলাম। তো আজকে বাসায় এসে দেন ছাদে গিয়ে দেখি আমার অপরাজিতা গাছে মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। তো ভাবলাম এই ফুলগুলোকে দিয়ে একটু কাজে লাগাই। তো আমি প্রায় অপরাজিতা ফুল দিয়ে চা করে খাই, যেটা আমাদের হেলথের জন্য খুবই উপকার। তো আমি খুব ইজিভাবে এটাকে চা করে খাই। তো এই চায়ের জন্য আজকে আমি এই গাছ থেকে সবগুলো ফুল ছিঁড়ে নিয়ে যাব। তো এটাকে আমি আজকে চা করব। তো মাশাআল্লাহ দেখেন কত ফুল ফুটেছে। তো আমি এগুলাকে ছিঁড়ে দেন বাসায় নিয়ে যাব। এখন আমি এগুলা ছিঁড়ে রুমে নিয়ে এসেছি। তো এই তো আমার ফুলগুলো, এখানে অনেক পিঁপড়া দেখা যাচ্ছে, ফুলের ভিতরে পিঁপড়া ছিল। তো এগুলো আমি ছিঁড়ে কতক্ষণ প্লেটে রেখে দিয়েছি যেন পিঁপড়াটা সরে যায়। আর আমি এই ফুলগুলোর বোটাগুলো বেছে পানিতে ভিজিয়ে রেখেছি। এই বোটাগুলো সহ যদি আমি চা করি তাহলে একটা গন্ধ কেমন জানি চলে আসে, সেটা আমার ভালো লাগে না। তো এই কারণে আমি এই বোটাটা ছিঁড়ে ফেলে দেই। আর ফুলটা পানিতে ভিজিয়ে রেখেছি, কোনো পোকামাকড় বা পিঁপড়া থাকলে বেরিয়ে যাবে। তো আমি আগে পিঁপড়াটা সরিয়ে নিয়েছিলাম, ভালো করে ফুলটা ধুয়ে নিলাম। তো ধুয়ে দেন আমি একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এতে আমি 2 টুকরো এলাচ, একটা দারচিনি, 2 টুকরো দারচিনি, একটা এলাচ, 3টা লবঙ্গ দিয়ে দিব। তো এইটা দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। তো এই তো বলক চলে আসছে, প্রায় 3-4 মিনিট বলক আসার পর দেন আমি এতে 2 চা চামচ চিনি অ্যাড করব। তো আপনাদের চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি 2 চা চামচ দিয়ে নিলাম। আপনারা মিষ্টি বেশি খেলে আরও চিনি দিয়ে নেবেন। তো এই তো মশলাটা আমি দেওয়ার ফলে ফুলের এক্সট্রা গন্ধটা আর থাকে না। তো আমি এই ফুলটা দিয়ে একটু নেড়ে সাথে সাথে চুলাটা অফ করে দিচ্ছি। দেন আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিব। এটাকে আমি আর জাল করব না, এটা নিচ থেকেই তার রং ছড়াবে। তো আমি 5 মিনিট ঢেকে রেখেছি। 5 মিনিট ঢাকার পরে এই তো আমার কালারটা এরকম চলে আসছে। আপনারা যদি চান যে মশলা ছাড়া খেতে, তো মশলা দিয়েও মশলা ছাড়াও করতে পারবেন। তো এই তো আমার চা রেডি হয়ে গিয়েছে। তো আমি মশলা দেওয়াতে কালারটা আমার এরকম এসেছে। আপনারা যদি মশলা ছাড়া তৈরি করেন তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। তো আমারটা এটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার চলে এসেছে। তবে এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সবাই ভালো থাকবেন।